আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস ভুনা রেসিপি। আমি একটা ননস্টিক প্যানে হাফ কাপ তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর থেতো করা 3টা এলাচি আর একটা লং দিয়ে একটু ফোড়ন এনে নিব। আর আমি আজকে হাফ কেজি গরুর মাংস হাড় চর্বি সহকারে নিয়েছি। তো আমি মাংসটা আপনাদেরকে ভুনা করে দেখাবো খুবই সহজভাবে, ট্রেডিশনালভাবে। আমি এর মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজটা একটু ব্রাউন করে নিব, অতটা ব্রাউন করব না, একটু কালার চেঞ্জ হলেই আমি এর মধ্যে মশলা অ্যাড করব। দেন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নেড়ে দেন এখানে আমি মশলা অ্যাড করব। আমি শুরুতে দিচ্ছি হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট। দেন আমি এটা একটু ভালো করে একটু নেড়ে দিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, একের পর এক মশলা অ্যাড করব। এখানে হলুদের গুঁড়ো আছে হাফ চামচ, মরিচের গুঁড়ো আছে হাফ চামচ, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। দেন হচ্ছে ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ দিয়ে এখন আমি এটা ভালো করে মিক্স করে নিব। আর এই হচ্ছে আমার মাংস, আমি ধুয়ে রেখেছি মাংসটা। এখন আমি মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিব। এখন এর মধ্যে দেখছি যে একটু লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি আর একটু কুসুম গরম পানি এর মধ্যে আমি অ্যাড করে নিব, কারণ যাতে আমার মশলাটা পুড়ে না যায়। আপনারা আপনাদের মতো করে মাংস অনুযায়ী মশলা অ্যাড করে নেবেন। এই যে আমি একটু পানি অ্যাড করেছি, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন 10 মিনিট পর আবার আসলাম। এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো দিয়ে আমি ভালো মতো কষাবো। আমি কোনো প্রকার পানি অ্যাড করব না এবং ঢাকনা দিয়ে ঢাকবো না। আগে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। আমি ভালো করে মাংস কষিয়ে নিব, তারপর আমি পানি অ্যাড করব। এখন আমি ভালো করে মাংস কষানোর জন্য আমি চুলাটা কমিয়ে রেখেছি। এখন আমি 10 মিনিট পর এসে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণের পানি এসেছে। এখন আমি পানিটা ভালো মতো কষিয়ে নিয়েছি। যে দেখেন মাংস থেকে তেলটা উঠে এসেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব যাতে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি মাংসটা মোটামুটি প্রায় সেদ্ধ অবস্থায় আছে। 40%-এর মতো সিদ্ধ হয়েছে, আরও 60% বাকি, তাই আমি আরেকটু পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে দিব আর ফিরবো ঠিক 10 মিনিট পর। 10 মিনিট পরে আবার আপনাদেরকে দেখাবো যে মাংসের কী অবস্থা। ফিরছি 10 মিনিট পর। 10 মিনিট পর এসে আবার আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন মাংস থেকে কিন্তু পানি মোটামুটি কমে আসছে। আমার মাংসটা আর একটু কষাতে হবে, কারণ এটাতে অনেক পরিমাণের ঝোল ঝোল রয়ে গেছে। ঝোলটা আমি কমাতে হবে, তাই আমি চুলা কিন্তু একই আছে মিডিয়াম সাইজে আছে রেখেছি। দেন আমি 10 মিনিট পর আবার ফিরছি। 10 মিনিট পর দেখেন মাংসটা থেকে কিন্তু তেল উঠে এসছে এবং আমার মাংসটা কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়েও গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব, যে মাংসটা আমি ভুনা করব, তাই আরেকটু পানি দিয়ে আমি মাংসটাকে ঢেকে দিব। তা আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে যেন লেগে না যায়, তাই একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি পানি অ্যাড করব এর মধ্যে, গরম পানি। তারপর আমি আরেকটু নেড়ে নিচ্ছি, কারণ নিচে লেগে গেলে মাংস কিন্তু টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তাই আমি গরম পানি অ্যাড করে নিচ্ছি। আমি পরিমাণ মতো পানি দিব, বেশি পানি দিব না, কারণ আমার ঝোল রাখবো না, আমি এটা ভুনা করব, তাই মাখা মাখা থাকবে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। আর আপনারা তো দেখেছেনই আমি কিভাবে মাংসটাকে কষিয়েছি। মাংসটা কিন্তু ননস্টিক একটু লাগে নাই, আর চুলার আঁচ কিন্তু মাঝারি সাইজের আছে রেখেছি। যাই হোক, আমি আরেকটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে রেখে দিব আর ফিরবো ঠিক 20 মিনিট পর। আর আপনারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নেই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ফিরছি 20 মিনিট পর। 20 মিনিট পর এই যে দেখেন আমার মাংসটা কিন্তু হয়ে এসছে। এখন আমি আরেকটু ভালো করে একটু মিক্স করে নাড়াচাড়া দিয়ে দেন আমি এটাকে নামিয়ে ফেলবো, চুলা অফ করে দিব। আমার মাংস রান্না শেষ। কালারটাও সুন্দর হয়েছে আর
দেখতেই পাচ্ছেন তেলগুলো কেমন উঠে এসছে। তো আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ করছি। আর কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমি এই যে ডাইনিংয়ে এনেও আপনাদেরকে দেখাচ্ছি মাংসটা, দেখেন কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।